জনপ্রিয় দুজন শিল্পী শ্রেয়া ঘোষাল এবং নেহা কাক্কার। যাদের হিন্দি গান শুনেই আমরা অভ্যস্ত, যাদের ঝুলিতে রয়েছে অসংখ্য সুপারহিট হিন্দি গান, মিলে হো তুম হামকো বড়ে নসিবো সে, তবে তারা বাংলা গানেও বেশ জনপ্রিয়। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, যাদের বাংলা গানে মুগ্ধ কোটি দর্শক। রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতা শুয়ে কাপ্লায়, শ্রেয়া ঘোষাল বাংলা গানে কতটা জনপ্রিয় তা তো আমরা সকলেই জানি। তবে নেহা কাক্কারেরও বেশ কিছু সুপারহিট বাংলা গান রয়েছে। আজকে আমরা জনপ্রিয় এই দুই শিল্পীর বাংলা গান নিয়ে কথা বলবো। এবং বলবো কে সেরা। তবে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই কথা বলবো নেহার বাংলা গান নিয়ে। নেহার খুবই জনপ্রিয় একটি সং ম্যাজিক মামনি। নেহার এই গানটি শোনেনি এমন দর্শক খুব কমই আছে। গানটি গেয়েছেন অগ্নি টু সিনেমার জন্য। এটি নেহার গাওয়া জনপ্রিয় সুপারহিট একটি বাংলা সং। এছাড়াও গেয়েছেন রিমিক্স কাওয়ালি গানটি। এই গানটি এক সময় বেশ জনপ্রিয় ছিল। গানটি গেয়েছেন বিন্দাস সিনেমার জন্য। এটি একটি সুপারহিট সং। নেহার গাওয়া খুবই জনপ্রিয় একটি সং পার্টি শুস। গানটি এক সময় মাতিয়ে রাখে সকল গান প্রেমীদের। এই গানটিও গেয়েছেন বিন্দাস সিনেমার জন্যই। এটি একটি সুপারহিট সং। এছাড়াও গেয়েছেন দেশি সুরি শিরোনামের এই গানটি। এটি একটি সুপারহিট সং। গানটি গেয়েছেন যোদ্ধা সিনেমার জন্য। নেহা মোট তিনটি সিনেমার জন্য চারটি গান কভার করেছেন। এছাড়াও গেয়েছেন সেজে গুজে নামক একটি বাংলা গান। এই গানটি নেহা মূলত একটি কার্টুনের জন্য গেয়েছেন। এবার কথা বলবো শ্রেয়া ঘোষালের বাংলা গান নিয়ে। যাও পাখি বলো হাওয়া ছলো ছলো আম ছায়া জানো, শ্রেয়া ঘোষালের অন্যতম জনপ্রিয় একটি বাংলা গান নাম না জানা পাখি। ছুঁই দিলে সোনা কাঠি খুঁজে পাই যদি যাই ভেসে, গানটি ব্যাপক ভালোবাসা পায় দর্শক মহল থেকে। এমনি ভেসে যাই ছুঁই দিলে সোনা কাঠি খুঁজে পাই তুই ছুলি যখন, শ্রেয়ার আরেকটি আইকনিক সং। তুই ছুলি গানটি রাতারাতি ভাইরাল হয় সকল স্থানে। শ্রেয়ার এই গানটি শোনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতা শুয়ে কাপ্লায়, গানটি কতটা জনপ্রিয় তা আমাদের সকলেরই জানা। কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে, এই মন জোছনায় গানটি ভালোবাসা পায় সকল বয়সের গান প্রেমীদের থেকে। জনপ্রিয় এই গানটিও শ্রেয়া ঘোষালেরই গাওয়া। শোনা গল্প করি, শ্রেয়ার নীল দিগন্ত গানটি বেশ পরিচিত। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, গানটি রাতারাতি জনপ্রিয়তা পেয়ে যায় দর্শক মহলে। শুধু তোমার কথাই ভাব আজ হাওয়া,
বাংলার অন্যতম জনপ্রিয় একটি সং এটি। এই গানটি এখনো সমানভাবে জনপ্রিয়তা ধরে রেখেছে। ভালোবাসার মরশুম গানটি ব্যাপক জনপ্রিয় সকলের কাছে। এই গানটিও শ্রেয়া ঘোষালেরই কভার করা। শ্রেয়ার আরেকটি জনপ্রিয় সং এটি। এই গানটিও সুপার হিট। আমার একলা আকাশ গানটি জয় করে রেখেছে কোটি দর্শকের মন। আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে। গানটির লিরিক্সেই মুগ্ধ কোটি গান প্রেমীরা। আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে। বেশ তো গানটি শ্রেয়া ঘোষালের। সোনালি সকাল রোদ্দুর সাথে আছে। গানটি তার অন্যতম সুপার হিট একটি সং। শ্রেয়ার বাংলা গানগুলো আগ থেকেই জনপ্রিয়। ভালো লাগে স্বপ্নকে, রাতে জাগা স্বপ্নকে। তেমনি একটি সং এটি। ভালোবেসে মন হারালে সেই স্বপ্ন দেখা। তোমাকে গানটি শ্রেয়ার ক্যারিয়ারের অন্যতম হিট গান। প্রাণ দিতে চাই মন দিতে চাই। এক সময়ে গানটি সারা দেশ দাপিয়ে বেড়ায়। সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। তোমাকে ছুঁয়ে দিলাম শ্রেয়ার আরেকটি হিট সং। ঠোঁটের কলাজ এই গানটিও সুপার হিট একটি গান। থামালো কাজ মেঘের পালক গানটি মুগ্ধ করেছিল কোটি দর্শকদের। মেঘের পালক চাঁদের নলক কাগজের ঘেয়া ভাসছে। শ্রেয়ার অন্যতম সফট একটি গান এটি। বুক থুক বুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে আসছে। জনপ্রিয় একটি গান এটি। ঘর কুটু তবু আগলে রেখেছি ঘর। এই গানটিও শ্রেয়ারই গাওয়া। উড়ান আমার উড়ান ও মন পাখি গানটি একসময় দাপিয়ে বেড়ায় সারা দেশ। খুঁজে খুঁজে ফিরে হয়েছে মন চুরি আমাকে পলকে ছুঁয়ে যা। গানটি মুখে মুখে শোনা যায় দর্শকদের। শ্রেয়ার অন্যতম জনপ্রিয় একটি সং এটি। চোখে চোখে এত কথা গানটি বেশ ভালোবাসা পায় দর্শক মহল থেকে। মুখে কেন বলো না একই খেলা। জনপ্রিয় একটি সং এটি। যাও পাখি বলো হাওয়া ছলো ছলো। এই গানটিও শ্রেয়া ঘোষালেরই গাওয়া। আপ ছায়া জানলার কাঁচ একলা গানটিও শ্রেয়ার একটি হিট গান। একলা গাছ এই গানটিও দর্শক মহলে বেশ জনপ্রিয়। একলা প্রান্তরে এবার আসা যাক দুজনের মাঝে কে সেরা। দুজনেই জনপ্রিয় শিল্পী, তবে বাংলা গানে শ্রেয়া ঘোষাল অবশ্যই এগিয়ে থাকবে।